आज के शिखब अटोकैडे इलिप्स और इलिप्टिकल आर्क कीभाबे ड्र करे और से संगे हैच लाइन कीभाबे ड्र और मॉडिफाई करते हैं सेटा शिखब और आमरा ए सब कुछ शिखब कोनो रकम कमेंट व्यवहार ना करे कारण परवर्तीकाले सॉलिडवर्क्स मत अन्य डिजाइनिंग सॉफ्टवेयर डिजाइन करते सुविधा होबे। तो बंधुरा भिडियो की परिचित संगे शेयर करें जरा टेक्निकल लाइने पढ़ाशा करते से होते पारे फ्रेंड्स बा रिलेटिव्स जे के होते पारे जादेर अटोकैड शेखाटा खूब ही गुरुत्वपूर्ण होयतो आपनार एकटी शेयर आपनार बंधुर अनेक उपकारे आसते पारे निजे शिखुन एबं अन्यके शिखते साहाज्य करुन। बंधुरा जेहेतु आमरा सब ड्रइंग ही कोनो रकम कमांड व्यवहार ना करे करब सेई जोन्नो आमादेर एकटा सेटिंग करे निते होबे आर सेटा होलो वार्कस्पेस स्विचिंग। तो प्रथमे आमरा एखाने गिये ड्राफ्टिंग एंड एनोटेशन थेके थ्री डी मडलिंग करे निच्छि। एबार आरेकटा सेटिंग रयेछे सेटा उपरे गिये एखाने जे आरो मतो रयेछे एखाने क्लिक करार पर शो मेनू बार ताहले आमादेर उपरे फर्मेट डायमेंशन टुल्स ए अपशनगुलो सब चले आसबे। एबार ड्रइंग शुरू करब प्रथमे आमादेर एखाने ड्र बारे जेते होबे। तो एखाने देखो ऊपर ही रोचे इलिप्स इलिप्स तीनटे भावे करा जाए ड्र करा जाए आमरा देखे नेब एकटा सेंटर थेके माने सेंटर थेके इलिप्सर एक्सियल डिस्टेंस कत और एकटा एक्सिसर एक एंड थेके अन्य एंडेर डिस्टेंस और सेंटर थेके एक्सिसर एकटा एंड पॉइंटेर डिस्टेंस। तो आमरा प्रथम अपशनटा चूज करलाम करार पर एखाने प्रथमे सेंटर पॉइंट चूज करलाम जिरो जिरो। एबार एक्स एक्सिस कत रयेछे सेंटर थेके सेटा दिते होबे आमरा जेरकम इलिप्स ड्रइंग करब ड्र करब सेरकम डायमेंशन दिते होबे। तो आमरा एखाने 60 दिलाम एक्स एक्सिसे सेंटर थेके डिस्टेंस एबं वाई एक्सिसे डिस्टेंस दिच्छि 35। तो आमादेर इलिप्स रेडी होये गेछे एबार आमरा डायमेंशन चेक करे देखे नेब। तो उपरे एखाने डायमेंशन थेके लिनियर डिस्टेंस देखे नेब एकबार सेंटर थेके आमरा 60 दियेछिलाम 60 एसेछे। एबार वार्टिकाली वाई एक्सिस बराबर कत रही है एक बार देखे नेब सेंटर थेके एटा 35 रही है। तो आमादेर इलिप्स जे रकम ड्र करेछि सेरकम ही हो गेछे। एबार सेकेंड प्रसेसे किभाबे इलिप्स ड्र करते हय सेटा देखी। तो एखाने गिये एक्सिस एंड प्रथमे स्पेसिफाई एक्सिस एंड पॉइंट तो प्रथमे एंड पॉइंट चूज करलाम करार पर डिस्टेंस कतटा डिस्टेंसे जाबे टोटाल एक्सिसेर लेंथ कतटा होबे सेटा आमरा 100 दिलाम। एबार हाइट कत होबे सेंटार थेके डिस्टेंस हाइट ना सरि एटा आमरा 60 दिलाम 60 दिले आमादेर इलिप्सटा वार्टिकाली लम्बा मने होच्छे। एबार ओटाके आमरा कम कर देव ताहले मॉडिफाई करे एखाने टच करे माउस दिए पॉइंटटा दिए क्लिक करे छोटो करलाम ओखाने भ्यालू देवार अपशन चले आसछे एखाने आमरा भ्यालू पुट करब 30 पुट करलाम। एखाने इलिप्सेर उपर क्लिक करले देखो शो करछे एखाने प्रपार्टिसे मेजर रेडियस 50 एबं माइनर रेडियस 30। तो एटाके आमरा एभाबे छोटो बड़ो करते पारी मॉडिफाई करे। एबार देखो मेजर रेडियस 70 होये गेछे तो जेटा लम्बा जे साइडटा बड़ो बेशी सेटा मेजर रेडियस एबं जे साइडटा छोटो सेटा माइनर रेडियस। एबार आमरा थार्ड ओते जाब थार्ड ओते रयेछे इलिप्टिकल आर्क। तो आमरा इलिप्टिकल आर्क सेकेंड इलिप्स जेभाबे ड्र करेछि सेभाबे ड्र करब प्रथमे एंड पॉइंटे डिस्टेंस एखाने एकटा डिस्टेंस पुट करलाम 120। एबार सेंटर थेके हाइट माने माइनर रेडियस 40। एबार आमाके अ्यांगल चूज करते बोलछे तो कत डिग्री अंगेल थे कत डिग्री होबे तो एखाने आमरा जे कोनो अंगेल दिते पारी जखन ड्र करब एज पार ड्रइंग जे रकम दरकार होबे सेरकम देव एखन 10 डिग्री दिलाम देवार पर एखाने एंड अंगेल कत सेटा चूज करते बोलछे बा इनपुट करते बोलछे। तो एखाने आमरा जे कोनो एकटा अंगेल दिए देखब जे केमन आसछे इलिप्टिकल आर्कटा। तो एखाने 135 डिग्री पुट करलाम। एबार आमादेर इलिप्टिकल आर्क कमप्लीट हो गेछे এটাকে আমরা ইচ্ছা করলে ছোট বা বড় করতে পারি ইলিপটিক্যাল পাথ বরাবরই এটা এক্সটেন্ড বা রিডিউস হবে। এবার এটার অ্যাঙ্গেলটা একবার চেঞ্জ করে দেখছি 60 ডিগ্রি করে। তো এখন দেখো আর্কটা আমাদের বড় হয়ে গেছে। তো বন্ধুরা আমরা শিখে গেলাম ইলিপস এবং ইলিপটিক্যাল আর্ক অটোকাডে কিভাবে ড্র করতে হয়। তো এবার আমরা হাস ড্র করব। তো হাস ড্র করার জন্য আমাদের প্রথমে একটা বাউন্ডেড এরিয়া চাই যার কোনো সাইড যেন ওপেন না থাকে। যেমন ইলিপ ড্র করেছি এটার কোনো সাইড ওপেন নেই কিন্তু ইলিপটিক্যাল আর্কের সাইড ওপেন রয়েছে। তো আমরা এখানে ড্র অপশন থেকে হ্যাচে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখো অনেক প্যাটার্ন রয়েছে। এখানে সাইডে যে অ্যারো রয়েছে অ্যারোতে আমরা ক্লিক করব। অ্যারোতে টাচ করলে আমরা অনেক প্যাটার্ন দেখতে পাবো। এখানে দেখো হ্যাচের অনেক প্যাটার্ন রয়েছে, মেটালিক রয়েছে, ফ্যাব্রিক্স রয়েছে, তোমার টাইলস রয়েছে, বিভিন্ন ধরনের প্যাটার্ন রয়েছে। তো আমরা যেরকম হ্যাচ লাইন দরকার আমাদের
সেরকম হ্যাশট্যাগ আমি চুজ করে নেব এখান থেকে। তো আমরা যে কোনো একটা চুজ করছি, ব্রিক্সের চুজ করলাম। এখানে করার পর একটা ওপেন এরিয়া সিলেক্ট করতে বলছে, ইন্টারনাল পয়েন্ট। তো এখানে আমাদের ইন্টারনাল পয়েন্ট ইলিপটাকে চুজ করলাম। করার পর এখানে দেখো হাচ চলে এসছে, কিন্তু অনেকটা বড় দেখাচ্ছে, মানে মাত্র তিনটে লাইন শো করছে এখানে। তো এটাকে আমাদের স্কেলিং করতে হবে। তো এখানে দেখো স্কেলিং 1 রয়েছে, এটাকে আমরা কমিয়ে দেব। দেখো এটাকে যখন 0.2 করলাম তখন একটু ছোট দেখাচ্ছে, এবার এটাকে যদি আরও কমিয়ে দিই 0.02, তাহলে দেখো হ্যাশ লাইনটা চলে এসছে। আমরা কি হয় প্রথমেই ঘাবড়ে যাই যখন কোনো হ্যাশ ড্র করি, তখন এরকম স্কেলিংয়ে বড় করা থাকে, বড় করা থাকলে আমরা বুঝতে পারি না। এবার এখানে গিয়ে আমরা মডিফাই করে দিলে দেখো পারফেক্ট শেপ চলে এসছে, যেমন অবজেক্ট অনুযায়ী যেমন দরকার তেমন আমাদের শেপ করতে হবে। আর উপরে রয়েছে অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল চেঞ্জ করলে দেখো এখানে হ্যাশ লাইনের অ্যাঙ্গেল চেঞ্জ হচ্ছে। যেমন আলাদা আলাদা ম্যাটেরিয়ালের ক্ষেত্রে আলাদা আলাদা হ্যাচ দেখাতে হয়, তখন আমরা অ্যাঙ্গেল চেঞ্জ করে দিই। যেমন সেকশনের ক্ষেত্রে আলাদা আলাদা ম্যাটেরিয়াল থাকলে তখন আমাদেরকে আলাদা আলাদা দেখাতে হয় অ্যাঙ্গেল, সেই অনুযায়ী আমরা এখানে অ্যাঙ্গেল চেঞ্জ করতে পারি। একই প্যাটার্ন নিয়ে অ্যাঙ্গেল চেঞ্জ করে দেবো, তাহলে আমাদের দুরকম মেটালের জন্য দুরকম হ্যাচ দেখাতে পারবো, দুরকম মেটাল বা অবজেক্টের জন্য। এখানে ওপরে আরোতে ক্লিক করলে দেখো এখানে অনেক অপশান রয়েছে, সলিড রয়েছে, গ্র্যাডিয়েন্ট রয়েছে। তো আমাদের যেটা প্রয়োজন সেই অনুযায়ী আমরা এখানে সিলেক্ট করে নিতে পারি, তাহলে সেই প্যাটার্নগুলি শুধুমাত্র দেখা যাবে। গ্র্যাডিয়েন্ট দিলে এরকম এসছে। এবার আমরা প্যাটার্নটাই রেখে দেব, ম্যাক্সিমাম ড্রয়িংয়ের ক্ষেত্রে প্যাটার্নটাই ইউজ করা হয়। এবার ক্লোজ করে দিচ্ছি, প্যাটার্ন ক্লোজ হয়ে গেছে। আবার আমাদের প্যাটার্নে যেতে হলে ড্র অপশানে যেতে হবে, এখান থেকে ড্র যে আরও দেখাচ্ছে আর তো ক্লিক করলে নিজে প্যাটার্ন রয়েছে কোণে রাইট সাইড কর্নারে, প্যাটার্নকে আবার ক্লিক করলাম। যে কোনো ক্লোজ এরিয়াকে আমরা এরিয়ার মধ্যে মাউস পয়েন্টার ক্লিক করলে সেটা প্যাটার্ন হয়ে যাবে। এবার আমরা অন্য অ্যাঙ্গেল নিচ্ছি, না এখানে দেখো এটা হোয়াইট হয়ে গেছে। তো আমাদের এরকম যখন চলে আসে তখন আমরা ঘাবড়ে যাই যে প্যাটার্ন আমরা চুজ করছি কিন্তু ভেতরটা পুরো হোয়াইট চলে আসছে, প্যাটার্নের শেপটা আসছে না। এটা হওয়ার মেন কারণ হচ্ছে স্কেলিং। তো আমরা যদি এটা স্কেলিংয়ে কম বা বেশি করে দিই তাহলে ওই প্যাটার্নটা এবার অরিজিনাল শেপে দেখতে পাবো। আর যে কোনো প্যাটার্নকে এডিট বা মডিফাই করার জন্য প্যাটার্নের উপর ডবল ক্লিক করলে প্যাটার্ন এডিটিংয়ের অপশান চলে আসে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, যাতে বন্ধুরাও কমান্ড ব্যবহার না করে অটোক্যাড শিখতে পারে। ধন্যবাদ সাথে থাকার জন্য।